বোকানারি কিচ্ছু বোঝে না শুধু মনের মধ্যে কষ্টের একটা গাছ লাগাইয়ে রাখে ফল যে জ্বলতেছে সামনে সেটাও দেখে না বোকানারি শুধু বলে আমি এত সুন্দর তারপরেও আমার জামাই আমার একটু প্রশংসা করে না বোকানারি আচ্ছা এটাও আমার বুঝাইয়া দিতে হইব ঠিক আছে যখন ফেসবুকে ছবি আপলোড করো বা কোনো কিছু পোস্ট করো সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে কে যেন সবই দেখে কিন্তু একটা লাইকও করে না কোথা থেকে যেন পোড়া পোড়া গন্ধ পাচ্ছি বোকানারি কিচ্ছু বোঝে না